হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এনআরটি ফার্মস অ্যান্ড এগ্রি লিমিটেডের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো আমরা কিন্তু আমাদের বার্ডজিগারের খাঁচাটার মধ্যে হালকা একটু পরিবর্তন করছি। পরিবর্তন বলতে এখানে আগে দুইটা ব্রিডিং বক্স ছিল, একটা কাগজের ছিল আর একটা এই বক্স ছিল। সো কাগজেরটাকে আমরা বের করে ফেলছি, আর এই বক্সটা কিন্তু আমাদের নিচে ছিল। এই যে এই বক্সটা এই কর্নারটাতে ছিল। যেহেতু আমরা বোর্ডটা পরিষ্কার করি, কারণ তারা এখানে ময়লা করে ফেলে, এই জন্য আমরা চিন্তা করছি বক্সটাকে উপরে দিয়ে দিই। দেখেন এখন তারা বক্সের সামনে এসে বসে আছে, আর বক্সের সামনে একটু আমরা বসার জায়গা করে দিছি, কারণ এখানে তারা বসে থাকতে পারবে এবং ইজিলি বক্সে ঢুকতে পারবে। আর এই বক্সটা আমাদের কাছে দুইটা থাকে সব সময়, একটা চেঞ্জ করে আমরা নতুনটা দিয়ে আবার এটা ময়লা হয়ে যাবে যখন, এটাকে চেঞ্জ করে আবার আমরা ওইটা দিয়ে দিব। আর রাতের বেলা পাখির খাবার এবং পানিগুলো আমরা বের করে রাখবো, কারণ সৌদি আরবে এখন শীতকাল। দেখেন পাখিগুলো কীরকম গা ফুলে বসে আছে। যদিও তারা সারা রাত এভাবে থাকবে না, আমি খাবার পানিগুলো বের করার পরে পুরো খাঁচাটাকে ভালোভাবে কভার করে দেবো, যাতে কোনো প্রকার বাতাস ডিরেক্টলি তাদের শরীরে লাগতে না পারে এবং জায়গাটা একটু ওয়ার্ম থাকে। সো সৌদি আরবে কিন্তু প্রচুর ঠান্ডা হয়, রাত্রেবেলা দেখা যায় টেম্পারেচার আপনার 12-13-তে নেমে যায়, যেটা বাংলাদেশে প্রচণ্ড শীত থাকে যখন, তখন এর অবস্থা হয়ে যায়। সো আরও বেশি শীত পড়বে সৌদি আরবে। সো তাদের জন্য যে ব্যবস্থাটা করতে হবে সেটা হচ্ছে আমাদের 100 ওয়াটের একটা বাল্ব এই খাঁচাটার মধ্যে লাগাইতে হবে, যাতে করে একটু হিট তৈরি হয়। অথবা হচ্ছে যে এই হিটার বাল্বগুলো পাওয়া যায় ওগুলো লাগাই দিব ইনশাআল্লাহ, যাতে করে তাদের কোনো সমস্যা না হয়। আর তারা খুব লোনলি ফিল করে একা একা, এই জন্য আমি চিন্তা করতেছি আরেক পেয়ার পাখি আনবো কিনা। সো কালকে শুক্রবার, দেখা যাক, কালকে হাটে যাব, যদি পাখি পছন্দ হয় তাহলে আমি আরেক পেয়ার বার্জিগার নিয়ে আসবো, যদি পছন্দ হয়, আদারওয়াইজ আনবো না, তারাই থাকবে। আর আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি তাদের কেয়ার করার জন্য, যাতে তাদের ঠান্ডা না লাগে, কারণ এমন একটা পরিস্থিতি এখানে আমি চাইলেও পাখিকে ওষুধ এনে খাওয়াতে পারবো না, কারণ পাখি পাওয়াটাই যেখানে রেয়ার, আর পাখির খাবারও পাওয়া যায় না ঠিক মতো, সেখানে ওষুধ তো একটা বিলাসিতার ব্যাপার। সো ন্যাচারালি তাদেরকে যতটুকু সুস্থ রাখা যায় আমাকে ওই জিনিসটাই ট্রাই করতে হবে, এবং দেখা যাক তারা কতটুকু ভালো থাকে এবং আদৌ আমি তাদের থেকে ব্রিড করাইতে পারি কি না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।